বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। খোকন কুসুম মিটিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে খাবো পটল আর আলুর তরকারি। এটা হচ্ছে কফি আলু আর যে মুরগির যে ছালটা হয় সেটা দিয়ে রান্না। আর এটা হচ্ছে কচু শাক, এটা হচ্ছে ভোতো শাক, এটা হচ্ছে স্যালাড আছে, শসা, লঙ্কা, লেবু আর লবণ আছে। আর এখানে আছে ভোতো শাকটা বলেছিস। আর এখানে আছে ভাত। তো আমি শুরু করছি। এই রান্নাটা তো নতুন স্টাইলের। এটা হচ্ছে মুরগির ছাল আছে আর কপি আর আলু দিয়ে রান্না করেছে। এটা আর গ্রামের সাইডে কচু শাক প্রচন্ড চলে। আর বন্ধুরা শুরু করছি। দারুণ। ভোতো শাকটা কারা কারা খেয়েছো কমেন্টে জানাবে। ada mongol iya bahasa বৃহস্পতি দিন বালাক করে সারায় ভোতো শাক দিয়ে খাই। পটলের বীজগুলো খেতে ভালো লাগে না, সেই জন্য ফেলে দিচ্ছি।
এটা এটা তো পুরো নতুন, দেখি কেমন খেতে হয়েছে। আমার ওয়াইফ রান্না করেছে। এই হোক মুরগির পা, দেখি কেমন খেতে হয়েছে। আমি জানি তোমরা অনেকে এই খাবারটা খাওনি, রান্নাটা মানে বানিয়ে চেষ্টা করবে। দারুণ হয়েছে। মুরগির পা, আজকে স্যালাডটা খাবো না বন্ধুরা। রান্নাটা করতে পারো, করে খেতে পারো, খুব সুন্দর লাগবে। আর যারা যারা মুরগির ছাল খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করবে। কি আর বলবো, মানে আমি খাচ্ছি, আমি একমাত্র জানি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সাপোর্টও করবে তোমরা সবাই। দারুণ লাগতো, দারুণ। দেখি অল্প কচু শাক নিয়ে বন্ধুরা, আমি কিন্তু প্রচণ্ড শাক খাই।
প্রচুর পরিমাণে। শাকটা দিয়ে খাবো এরপর কচু শাক। শাক খেয়ে দারুণ লাগে। তো জানি এই শাকটা অনেকেই খায়, অনেকে খায় না। এই শাকটা যে খেয়েছে সেই টেস্ট জানে। আর হ্যাঁ, যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে। কচু শাক, কচু গেরো সবাই খেয়েছে, কিন্তু কচু শাকটা অনেকে খায় না, কিন্তু খেয়ে দেখতে পারো একবার। জল খাই বন্ধুরা, একটু জল খাই। ভাত খাওয়ার পর যদি ঢেকুর উঠে যায় তো মনে হয় পুরো যা যা খেয়ে সব হজম করে আবার প্রথম দিকে খাই। কচু শাক, তো কচু শাকের জন্য বড় বড় ঢেকুর উঠছে, দেখছেন বন্ধুরা, মজা হজম হয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লেগেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। সো থ্যাংক ইউ ভেরি মাচ।